আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা অভিনন্দন। আমরা চলে এসেছি ডাকাতিয়া নদীর তীরে। এইখানে ঠিক এই জায়গাটা দেখতে অনেকটাই চলন বিলের মতো হয়। দেখেন, এইটা আসলেই দৃশ্যটা অনেক সুন্দর। এটা আসলে আপনি না আসলে বুঝতে পারবেন না, সেরকম। এই যে মাঝখান দিয়ে ডাকাতিয়া নদী আর তার পাড় দিয়ে হলো বিল। বিকেলবেলা এই জায়গাটা দেখতে সেরকম। সবাই আমন্ত্রিত, সবাই চলে আসবেন। এটা হচ্ছে শাহরাস্তি উপজেলা।